নমস্কার দর্শক বন্ধু, উর্মি এন্টারটেনমেন্টর পবিত্র পালা আগুনাকু মু প্রিয়ঙ্কা আপনমানকু স্বাগত জনাউছি। প্রাচীন সাংস্কৃতিক কার্যক্রমর ওড়িয়া পালা আমার এই কস্তুরী কার্যক্রমরে কৃষ্ণ হইগলে রাজা, বলরাম আসি পৌঁছি গলে মহাভারতর ক্ষেত্র উপরে। কৃষ্ণ নমস্কার কলে, পাণ্ডব মানে নমস্কার কলে, কৌরব মানে নমস্কার কলে, বলরাম হসিলে, কইলে আরে এ তো ভাই ভাই রে লচারি চালিছি বিচার, ভাই ভাই রে চালিছি লড়াই। কৃষ্ণ কৃষ্ণ ইয়ে সংগ্রামরে মু রহিবি নাই না তু রহিবু নাই। কৃষ্ণ হসি দেলে কইলে ভাই না আপন রহিবে নাই কিন্তু মু রহিবি না, কাহিকি রহিবু সোহাগী ভৌণী ইয়ে সুভদ্রাঙ্কু দেলি। সময় অল্প, দি চারিটা অক্ষর তুমি টিকে বলি দেব, তার ভিতরে মু নিঃশ্বাস নেইযিবি, ঠকঠাক কথা কই আর বলিবা গায়ক তো আসলে বলিবে তা ঠিক কোন সুহাগিনী ভৌণী মোর কহুছন্তি মো সুহাগিনী ভৌণী সুভদ্রাঙ্কু বাহা দেইছি অর্জুন অর্জুনকে দেইছি, এনু মো ভিড়াইর রথরে মু সারথি হবা পাই জবাব দেইছি, মু সারথি হেবি। বলরাম কইলে কৃষ্ণ তো চরিত্র উপরে মোর বি মধ্য সন্দেহ সন্দেহ হউছি, খালি সারথি হবু নাই দরকার পড়লে লড়াই করিবু। বলরাম কো পাদ ছুই নিয়ম করিলে কৃষ্ণ ভাই মহাভারত যুদ্ধরে মু অস্ত্র ধরিবি নাহি। আপন মানে দেখন্তু আজ্ঞা ধর্মশাস্ত্রর বিচার র ক্ষেত্র র কথা কি সময় চক্ররে কথা মধ্যে কোটি চালি যাউ। আপন মানে দেখন্তু মহাভারত যুদ্ধ হব, নিষ্পত্তি নিয়া হই গলা, পাণ্ডবঙ্কর প্রধান সেনাপতি হউছি অর্জুন, আউ ভগবান পরমাত্মা কৃষ্ণ ইয়ে রথর এবে সারথি, রথর না হব নন্দীঘোষ। দুর্যোধন চিন্তা কলা, কইলা মু কাকু করিবি প্রধান সেনাপতি, পৌঁছিলা পিতামহ ভীষ্মক পাখরে, প্রণাম কলা ভীষ্ম, কইলে দুর্যোধন কোন কৌছুন আপন সেনাপতি, সমাজকে পড়িলে ভীষ্ম, ভীষ্ম কইলে দুর্যোধন মু যদি প্রধান সেনাপতি হেবি গোটায় কথা শুন, এ এক কোটি কৃষ্ণ হে ও অর্জুন দুর্যোধন গোটে কৃষ্ণ গোটায় অর্জুন নুহ, সংগ্রাম স্থলরে শহে কোটিয়ে কৃষ্ণ কোটিয়ে অর্জুন একত্রীকরণ হেলে মহাভারত যুদ্ধ দশ দিনে মু সারিবি। আউ যোদিন দশ দিন হব পাণ্ডব শূন্য ধরিত্রী মু করিবি। ভীষ্ম কহিলে, ভীষ্ম জবাব দেই দেলে, কইলে দুর্যোধন কইলা মহত পুয়র বচন কেবে নুহই আন, কেবে নুহই আন, কেবে নুহই আন, কবি মঞ্জুর বসু সুন্দর কথা পদে কই দেলে, কইলে মহত লোকর বচন এবে নুহই আন, মহত পুয় কথা পদে কই দেব, উদয়েতে যদি ভানু পশ্চিম দিকে, বিকশিত যদি পদ্ম পর্বতে, প্রচলিত যদি মেরু শীত তাঞ্জাতি, না টলতি খড়ু বাক্য সজ্জনানা কদাশ্চিৎ, সজ্জনানা কদাশ্চিৎ। ভীষ্ম কইলে দুর্যোধন পূর্ব দিগরে সূর্য উদয় ধর্ম, সূর্য তার ধর্মকু নষ্ট করি পশ্চিমরে উদয় হই পারে, পর্বত উপরে পদ্ম ফুটি পারে, অগ্নি চন্দন ভলি শীতল হই যাই পারে, ইহা সম্ভব বিশ্বরে হব, মহত লোকর কথা টলিব নাই, জবাব দেই দেলি দশ দিনে পাণ্ডব শূন্য ধরিত্রী হব।
আচ্ছা ভীষ্মঙ্কর এই ভীষণ প্রতিজ্ঞা দুর্যোধন গোটাই লম্বা নিঃশ্বাস দীর্ঘ নিঃশ্বাস ছাড়িলা কালা মু বংশর রক্ষাকর্তা আপন আপনক উপরে মোর গভীর বিশ্বাস রহিলা মা ন দিন পর্যন্ত যুদ্ধ সরিবলা নবম দিন সন্ধ্যা ভীষ্ম গঙ্গা যমুনা নদীরে স্নান করিলে যাই পৌঁছিলে তাক বাস ভবনরে বাস ভবনরে বসিছন্তি ভীষ্ম ভগবান পরমাত্মা কো হৃদয়রে চিন্তা কলে কইলে প্রভু যে নাতি গুড়ানকু কাখেই কোড়ে বঞ্চাই থেলি যে ছুয়া উচন্তি বাপ ছেউর বাপর স্নেহ পাই নাতি কুন্তি বাপার স্নেহ মার স্নেহ দেই বড়াইছি সেই ছুয়া গুড়ানকু রাখি পাইলে মারিবি এত বড় কলঙ্ক বোধ মু নেবি প্রভু কথা কথা দুর্যোধন কু দেই দেইছি সত্যরে মু মারি পারিবি চিন্তামণি পাদরে প্রণাম করুচন্তি ভীষ্ম ছন্দা চরণ মোতে পারিব কি ছন্দা চরণ মোতে পারিব কি কন্দাই মারিব কি দুর্যোধন রাজসভা রাত্রিরে করিছিলা দুর্যোধনর মনে পড়িব না গোটাই কথা কইছন্তি রাতি পাহিলে পাণ্ডব শূন্য ধরিত্রী হব ইহা কোন সত্য ভীষ্ম কোন সত্যরে পাণ্ডব মানুষ মারি পারিবে এতিকি বেড়ে দুর্যোধন রাজ সভারু ভীষ্মঙ্কর পুরকু বিজয় কলা যেতবেলে পুরকু বিজয় করুছি দুর্যোধন সব ঝলসিত হইগলা এ পুর গোটিয়ে সূর্য উদয় হেলা ভি জনা পড়িলা চমকি পড়িলে ভীষ্ম আপন মানে লক্ষ্য রক্ষন্তু কবি মঞ্জুল অবশু লেখিলে গোটিয়ে স্বভাবে মণি আভা অনর্গমণি মুকুটর তেজ ঝলসি গলা চমকি পড়িলে ভীষ্ম ইয়ে মুকুট আউ এ বিশ্বরে কিয়ে পিন্ধিব একমাত্র মহামারী দুর্যোধন পিন্ধিব অনর্ঘমণি মুকুট যৌ মুকুটরে বিশ্ব কল্যাণ মহিমা লক্ষ্মীকর পাদ চিহ্ন সবু রয়েছে সে মুকুটর তেজরে অন্ধকার ঘর ঝলসি গলা হাত যোড়ি ঠিয়া হেলা দুর্যোধন ভীষ্ম ডাকিলে দুর্যোধন কুয়াড়ে রাত্রিরে কুয়াড়ে আসিলু দুর্যোধন ক্ষীণ কণ্ঠরে কহিলা পিতামহ আপন মহত পুরুষ কথা পদে কহিছন্তি মু বিশ্বাস করিছি আপন কালি প্রথম যুদ্ধরে পাণ্ডব শূন্য ধরিত্রী করিবে ইহা কোন সত্য ভীষ্ম চাহিলে কইলে দুর্যোধন সত্য নিশ্চিন্ত সত্য দুর্যোধন রাতি পাইলে পাণ্ডব শূন্য ধরিত্রী হব গোটিয়ে কৃষ্ণ চক্রান্তকারী হলে বি পাণ্ডবঙ্কু কালি মো হাতরু রক্ষা নাহি চমকি পড়িলা দুর্যোধন দুর্যোধন পচারিলা কইলা পিতামহ আপন কেমিতি করিবে
পাণ্ডবঙ্কু বিনাশ না পাণ্ডবঙ্ক মৃত্যু স্বর মো পাখে অছি না মু টিকে দেখি পারিবি। ভীষ্ম উঠিগলে গোটাই মঞ্জুষা পেড়ি টানি আনিলে, পেড়ি ডালা খোলি দেলা পরে জাজল্য মানে জ্যোতি যে প্রকটিত হেলা হো, জাজল্য মানে জ্যোতি প্রকটিত হইগলা। ভীষ্ম হাত বড়েই মঞ্জুষারু পাঁচ স্বর টানি আনিলে। দুর্যোধন দেখেরে এ পাণ্ডবঙ্ক মৃত্যু স্বর, প্রত্যেক স্বর ফলিরে লেখা অছি কিয়ে কেউ স্বরে মরিব। দুর্যোধন চাহিলা কহিলা পিতামহ, আপন এতে কপটি, আপনার পাখে পাণ্ডবঙ্ক মৃত্যু স্বর অছি, আগুরু তো মারিলে সে মরি সারন্তেনি, আপন এপর্যন্ত রাখিছন্তি। কইলে সংগ্রাম বিনা অন্য স্থানরে মৃত্যু দিয়া যায় না, সংগ্রাম স্থলরে মৃত্যু দিয়া যায়, সংগ্রাম স্থলরে পিতা মাতা ভাই বন্ধু ভগ্নি কাহার স্থান নাই, ধর্ম পাখেরে ন্যায় পাখেরে সত্য পাখেরে কঠোর কর্তব্য নিকটরে কাহার স্থান নাই। কালি প্রভাতরু প্রথম যুদ্ধরে পাণ্ডব মুন্ড গড়িব সংগ্রাম। দুর্যোধন মন আনন্দ হইগলা, ছোটই দুর্যোধন হসিলা, দুর্যোধন চালিগলা পণ্ডিতে শুনিলে ভলা, এত ভারতীয় সংস্কৃতি শাস্ত্রীয় ন্যায় যুপতি মা। গোটাই কথা আপন মানে সমস্তে মনে রাখন্তু, রাত্রিরে গুপ্ত কথাবার্তা কৌটি হবে না, আর রাত্রিরে যে গুপ্ত কথাবার্তা যৌথ হয়েছি সে কথাটা প্রঘট হয়ে যাই। দুর্যোধন ভীষ্মকর রাত্রিরে ইয়ে গুপ্ত কথা, পাণ্ডবঙ্ক গুপ্তচর বুলুথিলা ভীষ্মক পুর পাখির, তা কানিরে বাজিলা রাতি পাইলে পাণ্ডব শূন্য ধরিত্রী হব। ভীষ্ম প্রতিজ্ঞা করি কইছন, কান্দি কান্দি দৌড়িলা দূত পহঞ্চিলা পাণ্ডবঙ্ক শিবির পাখেরে, লম্বাই পড়িগলা। যুধিষ্ঠির পচারিলে যুদ্ধ কোন হেলা, রাত্রি পাইলে পাঞ্চ ভাই তুমি মরিব, তম মৃত্যু স্বর ভীষ্ম বাহার করিকিরি সাণ দেইকিরি চিক চিক করি ঘষি দেইকিরি রখি দেইছন, দুর্যোধনকু জবাব দেইছন। চমকি পড়িলে যুধিষ্ঠির, ভগবান পরমাত্মা শ্রীকৃষ্ণ ঠিয়া, প্রভু টিকে হসি দেবে, ভীষ্ম তুমি মারিব পাণ্ডবঙ্কু, সবুথিরু বঞ্চিত করি প্রভু কেউ যশবান উড়াইব হে, এ সবুথিরু বঞ্চিত সে যাহা দেইথিল আউ সবু তো নেলনি, আউ কি সফান্দে পকাই বরে জীবনর শেষ লেখা, কান্ত কবি লক্ষ্মীকান্ত মহাপাত্র, আজ রাজ্য সরকার লক্ষ্মীকান্ত মহাপাত্রকু স্বীকৃতি প্রদান কলা, বন্দে উৎকল জননী, প্রত্যেক কর্ম ক্ষেত্রে বিদ্যালয় পাখুরু সভা সমিতি পর্যন্ত প্রথম বন্দে উৎকল জননী গান হব। বহু বর্ষ পরে কিন্তু আপন দেখন্তু মল্লা পরে প্রতিভা পূজা করা যাচ্ছে, মল্লা পরে শ্রাদ্ধ দিবস পালন হউ, মল্লা পরে জন্ম দিবস পালন হউ, বঞ্চি থেলা বেলে আমি পাদরে ঠেলি দেইছো লক্ষ্মীকান্তঙ্ক ভড়ি, তাঙ্কু শেষ জীবনরে কোষ্ঠ রোগ হইল,
ତାଙ୍କ ଗାଁ ହଉଛି ଅନ୍ନପାଳ ଭଦ୍ରକ ଜିଲ୍ଲା। ଅନ୍ନପାଳ ଗାଁ ଅନୁଷ୍ଠାନକୁ ରାମନବମୀ ପାଲା ଚାରି ଥର ମୁଁ ଗଲିଣି ସେ ଅନୁଷ୍ଠାନ। ଲକ୍ଷ୍ମୀକାନ୍ତଙ୍କୁ ଗାଁ ଗ୍ରାମବାସୀ ତଡ଼ି ଦେଲେ, ବାସନ୍ଦ କଲେ, କୋଷ୍ଠ ରୋଗ ହେଇଯାଇଛି। ଲକ୍ଷ୍ମୀକାନ୍ତଙ୍କ ଭଳି କବି ଇଏ ଆସିକିରି ଭଦ୍ରକ କଚେରୀ ବାରଣ୍ଡାରେ ପଡ଼ିଲେ, ଜୀବନ ଦୀପ ଲିଭି ଯାଉଛି ରେ, ଶେଷ ଜୀବନ ଦୀପ ଲିଭି ଗଲା ବେଳେ ଲକ୍ଷ୍ମୀକାନ୍ତ କାନ୍ଦି କାନ୍ଦି ଲେଖିଦେଲେ, ପ୍ରଭୁ କେଉଁ ଯଶ ବାନା ଉଡ଼ାଇବ ହେ ପ୍ରଭୁ, ଏ ସବୁଥିରୁ ବଞ୍ଚିତ କରି କୋଉ ଯଶ କୋଉ ବାନା କୋଉ ପତକା ଉଡ଼ିବ ପ୍ରଭୁ ତୁମର, ସବୁଥିରୁ ମତେ ବଞ୍ଚିତ କରିଦେଲ, ଶେଷକୁ କୋଷ୍ଠ ରୋଗୀ କରିଦେଲ। ପୁଅ ଘୃଣା କଲା, ବୋହୁ ଘୃଣା କଲା, ସ୍ତ୍ରୀ ଘୃଣା କଲା, ସମସ୍ତେ ଘୃଣା କଲେ, କେହି ସେବା କରୁନାହାନ୍ତି, କିନ୍ତୁ ଛୋଟିଆ ନାତୁଣୀଟିଏ ତାର ଦୟା ହଉଛି, ସେ ଟିକେ ସେବା କରୁଛି। ଲକ୍ଷ୍ମୀକାନ୍ତ କାନ୍ଦୁଛନ୍ତି, ଶେଷ ଜୀବନରେ କଚେରୀ ବାରଣ୍ଡାରେ ପଦିଏ ଗୀତ ଲେଖି ଦେଉଛି, କେଉଁ ଯଶ ବାନା ଉଡ଼ାଇବ ହେ ସବୁଥିରୁ ବଞ୍ଚିତ କରି। ପ୍ରଭୁ ନେଇ ଚାଲି ଯାଇଛୁ, ଆଉ କଣ ରଖିଛୁ? କେତେ ଜୀବନରେ ମତେ ତୁ ଠକିବୁ ପ୍ରଭୁ, ଜୀବନଟା ମୋର ଠକରେ ଚାଲିଗଲା ପ୍ରଭୁ, ଏ ଠକି ଠକି ଥରକୁ ଥର ରଖିଲେ, ରଖ ନହେଲେ ମାରିଲେ ମାରି, ଆଉ ଦୁଃଖ ଦେନା, ଆଉ କଷ୍ଟ ଦେନା, ଆଉ ଭର୍ସନା ଦେନା, ଆଉ ନିନ୍ଦା ଦେନା, ଆଉ ଲାଞ୍ଛନା ଦେନା, ଚିନ୍ତାମଣି। ଜୀବନଟା ଜଙ୍ଗଲରେ ବୁଲି ବୁଲି ଚାଲିଗଲା, ସତ୍ୟ ପାଇଁ କଣ ଏଇ ଦୁଃଖ? ଉତ୍କଳମଣି ଗୋପବନ୍ଧୁଙ୍କ ଭାଷାରେ କହିଲେ, ବିପଦ କଷଟି ପ୍ରଭୁଙ୍କ ପାଷାଣ, ପରଖନ୍ତି ତହିଁ ନର ହୃଦ ଟାଣ। ଶୁଭରେ ଆରେ କୋଷି କଷାଇ ଧନ ଦବ, ନହେଲେ ବାହୁଡ଼ାଇ ଦବ। ଚିନ୍ତାମଣି କୋଷିବରେ ଇଏ କେତେ ଦୁଃଖ ନେଇପାରୁଛି, କେତେ ନିନ୍ଦା ନେଇପାରୁଛି, କେତେ ଭର୍ସନା ନେଇପାରୁଛି। ଯେତେବେଳେ କୋଷି କୋଷି କିରି ଦେଖିବ, ଇଏ ବେଙ୍ଗି ପିତ୍ତଳ ନୁହଁ, ଇଏ ଖାଣ୍ଟି ସୁନା, କଷଟି ପଥରରେ ବଣିଆ, ସୁନା କିଏ ପିତ୍ତଳ କିଏ କଷି ଦବ, ତେଜାପ ମାରିଦବ, ଟିପ ଦେହରେ କଷି ଦବ। ସୁନା ମୁଦି ନେଇଛ କି ସୁନା ନେଇଛ କି ପିତ୍ତଳ ନେଇଛ, କଷିବ ଚିନ୍ତାମଣି ବଣିଆ ରୂପରେ, ତମ ହୃଦୟ ରୂପ କଷଟି ପଥରରେ ସେ କଷୁଛି ରେ। ଦୃଷ୍ଟିର କହିଲ କେତେ କଷିବ ପ୍ରଭୁ, ଆଉ କେତେ କଷିବାର ଆଉ ଧୈର୍ଯ୍ୟ ଅଛି? ଚିନ୍ତାମଣି କହିଲେ, ହେଲେ ପିଲା ଶୁଣ, ତେମେ ସବୁ ଏଇଠି ବର୍ଷ, ତମକୁ ଗୋଟାଏ କଥା କହୁଛ, ଆଜି ରାତିରେ ଅନର୍ଘମଣି ମୁକୁଟ ଆସିବ, ଦୁର୍ଯ୍ୟୋଧନ କର୍ଣ୍ଣରେ ଷଣ୍ଢ ମଖା କୁଣ୍ଡଳ,
সুবর্ণর কুণ্ডল পিঁধিছি, সে কুণ্ডল যদি আসিব আসিব তাহলে তুমি মৃত্যু ছুঁই পারিব না, ভীষ্মক হাতর সর আসিব। ইয়ার গোটে কথা আছে পিলা, তোমার মনে নথব, মোর সব মনে অছি, পূর্ব জন্ম স্মরা, পর জন্মরে মু কোন ছিলি, এ জন্মরে কোন অছি, এ কথা কু মু কহিবি, পর জন্মরে কোন করিছিলি, এ জন্মরে কোন করুছি, আগামী জন্মরে মু কহিবি। তুমি সব কথা ভুলি যাউছ, তোমার এনার্জি পাওয়ার হচ্ছে দুর্বল, তুমি এনার্জি পাওয়ার বালা নুহ, তোমার স্ট্রেংথ তোমার না, মেমোরি পাওয়ার না, মেমোরি ভুলেই ভুলেই ছাড়ি যাও না, কোন হলা কোন কুহন্তু। ভগবান কৃষ্ণ কহিলে, কইলে তুমি বনবাস করিছিল, এই বনবাস কথা দুর্যোধন মনরে ভাবিলা যে পাণ্ডব মানে বনরে অছন্তি, ঝরণার জল পিবে, গছর ফল খাইবে, কুড়িয়া ঘরে শোইবে, কেমিতি মো ভাই গুড়াক অছন্তি কে মু দেখিবি, আউ মু কোন ভালি ভাবরে অছি পাণ্ডবঙ্কু মু দেখেইবি। মহাসম্ভর্বরে রথরে ভীষ্ম দ্রোণ কর্ণ শল্য শকুনি বুরিশ্রবা অশ্বত্থামা সমস্তঙ্কু ধরিকিরি আসিলা দুর্যোধন আসিলা। দুর্যোধন যেতবেলে জঙ্গলরে পৌঁছিলা, কৃষ্ণ কহিলে কইলে যুধিষ্ঠির সেই জঙ্গলকু সেই দিন পরা চিত্রসেন আসিছিলা, চিত্রসেন গন্ধর্ব ইন্দ্র পুয় সে জঙ্গলরে বুলুছি, চিত্রসেন গন্ধর্ব বুলিলা বেলে দুর্যোধন কু দেখিলা, ভীষ্ম কু দেখিলা, দ্রোণ কু দেখিলা, কর্ণ কু দেখিলা, চিত্রসেন গন্ধর্ব ঠিয়া হেলা, কইলা এই দুর্যোধন মো ভাই অর্জুনর শত্রু, অর্জুন কু আজি জঙ্গলগামী করেছি এই দুর্যোধন, দুর্যোধন কু আজি বাঁধিবি জঙ্গলরে, স্বর্গপুর কু নেই যিবি, স্বর্গকালীঙ্ক পাখেরে মু বড়ি পকেইবি, হঠাৎ আসুরিক মায়া সৃষ্টি কলা, গন্ধর্ব গন্ধর্বী যুদ্ধ আরম্ভ করি দেলা, ভীষ্ম হারিলে, দ্রোণ হারিলে, কর্ণ হারিলে, মোহন অস্ত্রে মোলা ভরিয়া শোইগলে, দুর্যোধন ঠিয়া হয়ে চিত্রসেন দুর্যোধন পাখে পৌঁছিলা, বাঁধিলা দুর্যোধন কু চিত্রসেন, কৃষ্ণ কইলে যুধিষ্ঠির চিত্রসেন দুর্যোধন কু বাঁধিলা, বাঁধিকি আকাশ মার্গ কুতা গন্ধর্ব বিদ্যার উঠিলা, যেতবেলে অধা আকাশ হইগলা, দুর্যোধন চিৎকার করি ডাকিলা, মতে রক্ষা কর রক্ষা কর, দর্শক বন্ধু আমার এই পালার সমস্ত ভাগ গুড়ি আপনার কিপর লাগুচি তাহা আমার এই কমেন্ট বক্স মাধ্যমে নিশ্চিত জনাইবে। যদি আমার এই কার্যক্রমটি আপনার ভাল লাগুথায় তেবে আমার চ্যানেলকে লাইক শেয়ার সবসক্রাইব করা ভুলবে না। রহুচি, নমস্কার।